হ্যালো গাইস, ইটস ইয়োর বয়েস ম্যাজিক টু দ্য ব্যাক এগেন উইথ এ নিউ ব্লগ। আজকের ব্লগটা একটু আলাদা হইব। আজকে আমি পাতারান্দি যাই আর স্কুটি সার্ভিসিং করার। তো এখন আমি আছি ইসাবিল বাগানও। তোমরা ইসাবিল বাগান দেখতে পাবে কেন? তো ইসাবিল বাগান এখান থেকে আমার জার্নি স্টার্ট করি। ফ্রেন্ডস, একটু সামনে গিয়ে রাইট সাইডে আমরা দেখতে পাই আর যে ইসাবিল এইচএস স্কুল। এই স্কুলে স্কুল থেকে এইচএস পর্যন্ত আছে। এটা বাজারছড়া ডুগার আগে একটা ট্রার্নিং আছে। এদিকে নদীয়ে ভাঙ্গিয়ে রাস্তা পর্যন্ত এলো। এটা ভবিষ্যতে বহুত রিস্ক হইব, কিন্তু এখন আমরা বাজারছড়া ঢুকে যাই। আর বাজারছড়া বাজারে আর একটা বাজারের ছাড়া ব্রিজ পার হইয়ার ক্রস করিয়া জাস্ট বাজারে ঢুকছি। তাহলে তোমরা বাজারের ভিউটা দেখো, কত সুন্দর বাজার আছে। এটা বাজারের ছাড়া বাজার। আমরা জাস্ট বাজার ক্রস করিয়া এখন আমরা ঢুকছি শিবরগুল। এটা মাবি পাবলিক এইচএস স্কুল। এই শিবরগুল স্কুলে সেম ইসাবিলের মতো স্কুল থেকে লইয়া পুরা এইচএস পর্যন্ত আছে। দেখো স্টুডেন্টরা হাই দিয়ে, কিন্তু মানে ভিডিওটা স্লো হয়েছে না। তারপর দেখা যাক নেক্সট। আমরা এখানে আইছি শিবরগুল ক্রস করি একটা পেট্রোল পাম্প পাইছি। এটা গড়ে 1 বছর থেকে স্টার্ট হয়েছে। পেট্রোল পাম্প ক্রস করিয়া আমরা এখন আইছি একটা লঙ্গাই নদী ব্রিজ ক্রস করিয়ার লইফা ঢুকার আগে এই ব্রিজটা পাওয়া যায়। আমরা পাতারান্দি যাওয়ার আগে অনেক ব্রিজ ক্রস করতে লাগে, লঙ্গাই নদী প্লাস অনেক সরার ব্রিজ ক্রস করিয়া আমরা যাইতে লাগে। এখন আমরা লইফা ঢুকে যাইমু, একটু বাকি আছে। আমরা জাস্ট লইফা বাজারও আই গেছি। বাজারও ইয়া এদিকে আছে লেফট টার্ন, আমরা রাইট টার্ন লইম। রাইট টার্ন লইলে আমরা পাতারান্দি করিমগঞ্জ শিলচর দিকে যাইতে পারম। লেফট টার্ন হইলে আমরা ত্রিপুরা যাইম। তো আমি জাস্ট রাইট টার্ন লইয়া এখন আমরা ডেস্টিনেশনে যাই, আর যেখানে আমরা যাওয়ার দরকার এদিকেও আমরা যাই। আর আমরা এখন যাইতাম আমরা পাতারান্দি। সো আমরা রাইট টার্ন লইয়া এখন আমরা যাইলাম। এখানে একটু সামনে গিয়ে আমরা কিছু বাঙ্গা রাস্তা পাইম। আমরা এদিকে প্রায় রাস্তা পুরা হাইফাই রাস্তা, জাস্ট অ্যারাউন্ড 2 কিলোমিটারের মতো আমরা একটু বাঙ্গা রাস্তা রয়েছে। আর বাঙ্গা রাস্তায় দেখো মানে পুরা খারাপ রাস্তা আর কি হইতাম বা ইচ্ছা স্কুটির জার্নি করা নিয়ে এত কষ্ট লাগে। বা আমরা অনেক আগে আমরা মেইন রোড সেম ওরকম আসলো, এর থেকে আরও খারাপ আসলো। এরপর আমরা অনেক ভালো রাস্তা পাইছি। সো ইথার লাগে আর ভালো রাস্তা পাইয়া খারাপ রাস্তা পাই চালানোর ইচ্ছা করে না। দেখো তারা আমার লাগে চ্যালেঞ্জ করে, খারাপ রাস্তা পাই আমরা স্কুটি চালাইতে পারি না, কিন্তু এটা খারাপ রাস্তা স্কুটির থেকে সাইকেল চালাইতে অনেক মজা। সো আমরা খারাপ রাস্তায় না গিয়ে আমরা একটা বাইপাসে মানে ভিলেজ রোডে ঢুকলে, আমরা ভিলেজ রোডে জাস্ট ঢুকছি। এদিকে ঢুকলে আমরা বালা রাস্তায় আবার সেম ভাঙ্গা রাস্তায় উঠছি ভিলেজ রোড ক্রস করিয়া। একটু সামনে গেলে আমরা আবার ভালো রাস্তা পাইলিমু। ওয়াও, কি মজার রাস্তা রে বাই ফ্রেন্ডস। কিতা কইতাম, এত মজার রাস্তায় ইচ্ছা করে যে লাইফ লং মানে এরকম রাস্তাত জার্নি করার। এত মজার রাস্তা, এত সুন্দর রাস্তা, প্লাস এত হাইফাই রাস্তা, কিতা কইতাম। ওয়াও ওয়াও ওয়াও।
দেখো এখানেও কিতা লেখা আছে অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া হেড গো স্লো, মানে আস্তে চালাইতে এখানে সামনে অ্যাক্সিডেন্ট খুব সম্ভাবনা থাকে। এরপরে আমরা ইয়া পাইছি একটা মন্দির, এটা কিন্তু বহুত জাগ্রত মন্দির। এই মন্দিরে কিন্তু বহুত বড় পূজারী পূজা করে, কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই। এই মন্দির ক্রস করিয়া আমরা একটা টার্নিং পাইলাম। এইরকম টার্নিংয়ে কিন্তু বহুত রিস্ক থাকে, টার্নিংয়ের সময় খুব আস্তে চালাইতে। এরপরে আমরা পাই আইছি বাইপাস, দেখো এখানে বাইপাস পাইছি। বাইপাসের দিকে গেলে মানে আমরা অনেক রাস্তা শর্ট থাকে, প্লাস বড় গাড়ি ট্রাক হোক যদি যায় তাহলে বাইপাসের দিকে যদি যায় তাহলে আমরা মেন রোডে জাম কম হয়। সো ফাইনালি ফ্রেন্ডস, আমরা ইয়া পৌঁছে গেছি হন্ডা শোরুম, পাতাকান্দি হন্ডা শোরুমের সামনে আই গেছি আমরা। দেখো হন্ডা শোরুম, এটা হলো হন্ডা শোরুম। এখন আমরা স্কুটি পার করিয়া ভিতরে ঢুকবো। চলো মিলতে কোই নয়া ভিডিও মে, তব তক কে লিয়ে বাই।